তো গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আশা করছি তোমরা দেখতেই পারছো যে একটু আগে এত জোরে বৃষ্টি হলো, যার জন্য এখন তোমাদের একটু ওয়েদারটা দেখাচ্ছি। আজকে দেখো এত সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো ভেজা পুরো সব কিছু, বাট ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তো আজকে তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর আমি ফ্রেশ হয়ে গেছি, স্নান করে নিয়েছি, আর বোনও ফ্রেশ হয়ে চলে এসছে। দেখো বোনও গুড মর্নিং বলেছে ফ্রেন্ডস। তো আমি আগে গেছিলাম আর ও এখন ফ্রেশ হয়ে আসলো। তো এখন আমি এই জাস্ট বেরোলাম আর ভাবছি এখন কি করব। তো আজকে খুব একটা চাপ নেই, আমার পড়াও নেই আজকে পুরো। আজকে তো ছুটি। তো সকালবেলা স্যার এসেছিলো পড়াতে, তো আমার পড়া তো হয়ে গেছে। তো এখন আমি একদম ফ্রি, চান টান করে নিয়েছি, একদম কোনো টেনশন। তো মায়ের রান্নাও প্রায় মনে হয় কমপ্লিট হয়ে গেছে। চল তোমাদের একবার দেখাই। মা, রান্না কত দূর কমপ্লিট হলো? হয়ে গেছে। কি করছো আজকে? মাছের ঝোল, হুম, কলমি শাক, আচ্ছা। এই করেছি। ও এখন ও ছাড়াচ্ছে বেদানা, মানে আমার মেয়ে বেদানা ছাড়াচ্ছে। কত কাজ করে দেয় আমার, সত্যিও আমার অনেক কাজ করে দেয়। আর এই ঠক ঠক আওয়াজটা যে হচ্ছে, কিছু মনে করবেন না, বাড়ি রিপেয়ারিং হচ্ছে। রিপেয়ারিং হচ্ছে, তো তার জন্য আওয়াজটা হচ্ছে। তো একটুখানি ম্যানেজ করে নাও, আবার যখন শুনতে পারবে তখন তোমাদের দেখাতে পারলে অবভিয়াসলি দেখাও যে কোথায় হচ্ছে তো রিপেয়ারিং। এখন বেদানা ছাড়াচ্ছে। তো বেদানাটা তাড়াতাড়ি ছাড়া, আমরা এখন খেতে বসবো। তো খেয়ে নি, তো তারপরে তোমাদের সাথে আর কথা হবে। পুরো ভালোই লাগছে। বাবা ভুতুড়ে পারে। তো এখানে এই সাইডটা আমাদের এখন রিপেয়ারিং হচ্ছে। দেখো কিভাবে ভেঙে যাচ্ছে, আর মা এখানে দাঁড়িয়ে আছে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ। তো খাওয়া দাওয়ার পর আর কথা বলিনি। তো তারপরে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ডান্স ক্লাসের জন্য। তো ডান্স ক্লাস কমপ্লিট করে তারপরে আমরা কেক কাটিং করেছি, কারণ ওই দিন টিচার্স ডের সেলিব্রেশন হয়েছে। তো চকলেট কেক আনা হয়েছিল। নাচের ক্লাস থেকে এসে আবার রান্না ঠান্না শুরু করে দিয়েছে। তো মা কি করছো আজকে? ভালো। আর চিকেনের সাথে কি হবে? রাইস? না আমি জানি না, আমি জানি না, তুমি একটু বলো। ভালো ভালো। তো এখন মা আলুগুলো ছাড়বে নাকি? তো মা করুক, আর তোমাদের আমি দেখাতে থাকবো। তো দেখো তোমরা, পাকুনি গলায় গামছা দিয়ে মাংস ধুচ্ছে। ওর ক্রিয়েটিভিটিটা আমি একটু তুলে ধরতে চাইছি। তো এটা হলো বনুর একটা ফ্রেন্ড। তোমার নামটা বলে দাও। তা বনু আর ও পুরো সেম সেম পড়েছে। দেখো ওরা এখন খেলছে। কি নিয়ে খেলছে তোমরা একটু বলো। এখন ওই
ছোট ছোট বলগুলো হয় না, যেগুলো জলে দিলে বড় হয়ে যায়, ওগুলো দুজনকে দুটো বটলে ভরে দিয়েছে, ওগুলো দিয়ে ওরা এখন খেলছে। তোমরা খেলো, হ্যাঁ ঠিক আছে, আর কথা বলো, টাটা। তো মা এখন পেঁয়াজ কাটছে, আলুগুলো তো মা আগে কেটেই বসিয়ে দিয়েছে ভাজতে, পেঁয়াজ আর টমেটো, তাই তো মা? পেঁয়াজ টমেটো রসুন, রসুনটা নিয়ে নিতে আচ্ছা বুঝছি। আর এখানে দেখো বোন কটা এখন বিস্কুট খাচ্ছে। আমি ভরে দেবো, তুই রাখ। তুই ছাড় ছাড়, আমি করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। তো মা এখন আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছে আস্তে আস্তে করে। তো তারপরে মা সব মশলাগুলোকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিল। তো এখানে এবার মা সব জিনিসগুলো দিয়ে দিল, লাইক চিকেনটা, তারপরে পেঁয়াজ টমেটোগুলোকে আস্তে আস্তে করে মা ঢেলে দিল। তো পাকুনিও এখন এখানে হেল্প করছে। তো পাকুনি এখন একটুখানি মাংসটাকে নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। আর মা কি করছে মা তুমি? তো মা এখানে লুচি করবে বলে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছে, আর পাকুনিও মাকে একটু হেল্প করছে। তো মা এখানে এখন একটা একটা করে লুচি ভাজা শুরু করে দিয়েছে। তো বাবান এখন খেতে বসেছে লুচি আর মাংস। এত খিদে পেয়ে গেছে, আমি ব্লগ করিনি, খেতে শুরু করে দিতে, এত খিদে পেয়ে গেছে। তো পায়েসও আছে, পায়েস খাবি? না না, আগে আমি এটা কমপ্লিট করি। আর মাংসটা সেই লেভেলে হয়েছে, সিরিয়াসলি, মানে এত ভালো লাগছে লুচি দিয়ে। দেখ তুমি বলার ভাষা পাচ্ছি না, মানে এত খিদেও পেয়ে গেছে। নে নে খেয়ে নে খেয়ে নে। গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে রাতে তো ডিনার করার পরে আমি তো আর ব্লগ কন্টিনিউ করিনি। তোমার গল্প করছিলাম আমি, মা, বনু, মামা তো এসেছিল কালকে, তো সব গল্প টল্প করছিলাম। তো কালকে আর তাই ব্লগটা শুরু করিনি, মানে তখন আর তোমাদের কিছু দেখাইনি। তো আর এইভাবেই কালকের দিনটা কাটালাম, খুব মজাও হলো। আর এই আর কি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এটা তোমরা সবাই করো। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।